আচ্ছা, সম্পর্কের বয়স বাড়লে তোমরা ব্যস্ত হয়ে যাও কেন? এত বোরিং হয়ে যাও কেন? রোজ নিয়ম করে কিছুক্ষণ ভালো মন্দ কথা বললে এতেই শেষ কেন? মাঝে মাঝে হুটহাট কল দিয়ে বলতে পারো, আমি তোমাকে মিস করছি, তোমার কথা খুব মনে পড়ছে। কিংবা সহজ ভাষায় বলে দিতে পারো, ভালোবাসি তোমাকে। সম্পর্কের যত্ন নিতে শেখো, প্রিয় মানুষটিকে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখো। সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ কি বলো তো? অবহেলা। সম্পর্কের বয়স বাড়লে প্রথম অবহেলার নামই হয় ব্যস্ত আছি। তাই বলবো, সময় থাকতে কদর করো, হারিয়ে ফেলার পর কখনোই তার ফিরে পাবে না। আফসোস তোমার সমুদ্র সমান হলেও নয়। সম্পর্ক সুন্দর রাখতে সময়ের প্রয়োজন হয় না, গুরুত্বের প্রয়োজন হয়। তাই বলবো, গুরুত্ব দাও। যেদিন আমি থাকবো না, তোমার দিনের ভিড়ে হঠাৎ আমার নামটা মনে পড়বে। যে কথাগুলো বলিনি অভিমানে, সেগুলোই বুকের ভেতর কাটার মতো বিঁধবে। তখন বুঝবে আমি শুধু মানুষ ছিলাম না, তোমার অনেক না বলা গল্পের সঙ্গী ছিলাম। আমার না থাকাও একদিন তোমার স্মৃতির ভেতর নিঃশব্দে জায়গা করে নেবে। আর তুমি ভাববে, এতটা ভালোবাসা মানুষ কিভাবে লুকিয়ে রাখে। তুমিও একদিন কাঁদবে। আমি অপেক্ষা করব না তোমার ফিরে আসার জন্য, বরং অপেক্ষা করব তোমার সেই চরম উপলব্ধির জন্য, যেদিন অনেক ভিড়ের মাঝেও তুমি নিজেকে বড় একা ভাববে। আর দীর্ঘশ্বাস ফেলে বলবে, সে থাকলে অন্তত আমায় আগলে রাখতো। সেদিন বুঝবে অবহেলায় কি হারিয়েছো, আর ভালোবাসায় কতটা ফাঁকি দিয়েছো। সেদিন আমি থাকবো না ঠিকই, কিন্তু তোমার মনের কোণে এক ফালি দীর্ঘশ্বাস হয়ে আজীবন রয়ে যাব। জানো তো, আমার দুঃখগুলো পাহাড় সমান, কিন্তু কেউ দেখে না, কারণ আমি হাসি দিয়ে ঢেকে রাখি। কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন সেই পাহাড় বয়ে বেড়াই। কেউ জিজ্ঞেস করে না পাহাড়টা কত ভারী, সবাই শুধু বলে তুই কত শক্ত। হ্যাঁ, আমি শক্ত, কারণ দুর্বল হওয়ার বিলাসিতা আমার নেই। আমার দুঃখ নদীর মতো বয়ে যায় না, আমার দুঃখ জমে থাকে দিনের পর দিন, বছরের পর বছর। মাঝে মাঝে মনে হয় এই পাহাড়টা যদি একবার নামিয়ে রাখতে পারতাম, একটা রাতের জন্য হলেও। কিন্তু রাখবো কোথায়, কার কাছে রাখবো? তাই আমি আবার হাঁটি, পাহাড় সমান দুঃখ নিয়ে, হাসি মুখে। আমি না কাউকে ঠকাতে শিখিনি। হেরে যাওয়া সহজ, কিন্তু কাউকে ঠকানো আমার সাধ্যে নেই। কাউকে ধোঁকা দিয়ে জেতার মাঝে যে কী আনন্দ, তা আমার জানা নেই। চারপাশের মানুষ যখন কৌশলের পিঠে ছুরি বসাতে ব্যস্ত, আমি তখনও সরলতার এক অদ্ভুত ঘোরে বুঁদ হয়ে থাকি। জীবনে হয়তো বহুবার ঠকেছি, অন্ধকারের মুখোমুখি হয়ে বিশ্বাস হারিয়েছি, তবু কারো বিশ্বাসের সাথে বেইমানি করতে পারিনি। এই চতুর দুনিয়ায় আমি নিজেকে এক বোকা মানুষ বলেই মানি, যার কাছে সাফল্যের চেয়ে সম্পর্কের পবিত্রতা অনেক বেশি দামি। দিন শেষে প্রাপ্তি হয়তো শূন্য, কিন্তু মনের ভেতর এক পরম শান্তি আছে। আর কেউ না জানুক, অন্যায়ের ভিড়ে আমি অন্তত কাউকে ঠকাইনি। কারণ আমি জানি কাউকে ঠকিয়ে কোনোদিনও সুখ পাওয়া যায় না। সুখ হয়তো পাবে, কিন্তু সেটা ক্ষণিকের। তাই কাউকে ঠকিয়ে নিজেকে চালাক ভেবো না, কারণ তুমি সবচেয়ে বোকা। কথায় আছে, বাপ নাকি বাপকেও ছেড়ে কথা বলে না। তাই কাউকে ঠকিয়ে যদি তুমি আনন্দ পাও, আনন্দটা উপভোগ করে নাও, কারণ তোমার আনন্দটা তো ক্ষণিকের। একদিন সৃষ্টিকর্তা তোমাকে এমনভাবে ঠকিয়ে দেবে, তুমি সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। এই দেখো না, নিয়তি আমাদের কোথা থেকে কোথায় নিয়ে দাঁড় করায়। আমাদের জীবন নিয়ে কত স্বপ্ন, কত আশা, কত ইচ্ছে থাকে, তবে সব স্বপ্ন কি আমাদের পূরণ হয়? জীবনে মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি আসে, যখন আমাদের বেঁচে থাকার ইচ্ছেগুলো মিলিয়ে যেতে থাকে। যখন সব ইচ্ছা, স্বপ্ন হতাশার রূপ নেয়, তবু আমাদের বেঁচে থাকতে হয়, মেনে নিতে হয় নিয়তির নিষ্ঠুর রূপ, অভ্যস্ত হতে হয়
অপূর্ণতায়। না পাওয়ার মাঝে পাওয়ার ইচ্ছেগুলোকে জ্বালিয়ে দিতে হয়। তাই আর কোনো চাওয়া নেই, কোনো স্বপ্নও নেই। তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু কোনো পাপ করিনি। কখনো চাইনি এতটুকু অপবিত্রতা আমার ভালোবাসায় দাগ কাটুক। আমার সমস্ত আস্থার বিশ্বাস থেকে তা রক্ষা করেছি, যার ফলাফল তুমি হারিয়ে গেলে। ভেবেছিলাম স্বপ্ন আছে বলেই মানুষ বেঁচে আছে, স্বপ্ন আছে বলেই মানুষ তার লক্ষ্যে পৌঁছয়। আজ বুঝলাম তার সবটাই উল্টো। স্বপ্ন কখনো সত্যি হয় না। তোমাকে কোনো দোষ দেব না, ভুল যা ছিল সবই আমার। আমি জানি তুমি কি ছিলে, কেমন ছিলে, তবে আমিও কোনো ভুল করিনি। কারণ আমি জানতাম তুমি যে সুখের ঠিকানা খুঁজেছিলে সেখানে কোনো সুখ ছিল না, ছিল বুক ভরা কষ্ট আর কষ্ট। আমি জেনে শুনে তোমাকে সেই নরকে নিয়ে আসতে পারি না। এই যন্ত্রণা সবাই সইতে পারে না, তুমিও পারতে না। কারণ আমার কষ্ট সইতে সইতে সব অভ্যেস হয়ে গেছে। আমি জানি তুমি এটাই বলবে, আমি ধোঁকাবাজ, বেঈমান। কষ্ট হলেও সয়ে নেব, কারণ এটা আমার প্রাপ্য। তুমি কত নিষ্ঠুর, তাই না? তুমি আমাকে ভেবেছ আমি একটা পুতুল, আমার কোনো মন নেই, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো দুঃখ নেই, তাই না? কিন্তু না, আমিও একটা রক্তে মাংসে গড়া মানুষ। আমারও মন আছে, আমারও কষ্ট হয়, আমিও কান্না করি। কিন্তু তুমি আমাকে পুতুল ভেবে ছুঁড়ে ফেলে দিলে। ভাবছো দূর, এই পুতুলের আবার কষ্ট আছে নাকি? আমার দুঃখের খবর কেউ রাখেনি, কিন্তু আমার ভুলের খোঁজ সবাই রেখেছে। আমি কেমন আছি সেই প্রশ্নটা কারোর কাছে জরুরি মনে হয়নি। তাই নিজের দুঃখ, কষ্ট সব কিছু নিজের মনের মধ্যেই রেখে দিয়েছি চুপচাপ।